মানে আমি ভিডিও শ্যুট করব কি, ও তার আগেই একটা না একটা কিছু এমন কাজ করছে। পিছনে দেখো টিভি চলে যাচ্ছে সমানে। আর এই যে ও এখন ট্রলিটাকে গাড়ির মতো করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তোমার ঝুঁটি কোথায় গেল মাম্মা? ঝুঁটি কই, খুলে গেছে? গুড ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 24 তারিখ, মানে ক্রিসমাসের ঠিক আগের দিন। আর এখন এই যে পিছনে সাউন্ড মিউট করে গান চলে যাচ্ছে। সাউন্ড মিউট করেছি বিকজ না হলে আমাকে আর ভিডিও করা যাবে না। আর এই একজন সমানে টিভি দেখে যাচ্ছে, মানে সাউন্ড না হলেও অসুবিধে নেই, ও নিজেই গান করে ভিডিও দেখে নেবে। আজকে আমাদের এখানে একটা বিশাল তোড়জোড় চলছে, মানে আমরা আজকে একটা ছোটোখাটো প্রি ক্রিসমাস পার্টি করছি বলতে পারো। একটা হয়ে গেছে আর একটা চলছে, চলো দেখি। একটা হচ্ছে এটা স্ট্রেইট টু মাউথ, কেমন হয়েছে? হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা মাইক্রোওয়েভে আমার ফার্স্ট ট্রাই। ঝাল লাগবে রে। আরেকটা ব্যাচ হচ্ছে অ্যাকচুয়ালি। মন্দ করিনি, নিজে করে নিজেই বলছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমি বানিয়েছি চিকেন কাবাব। তো মাইক্রোওয়েভ রেসিপি হিসেবে এটা আমার ফার্স্ট টাইম আজকে ট্রাই। মানে আমি মাইক্রোওয়েভে এর আগে খাবার গরম করা ছাড়া আর কোনোদিন কিছু করিনি। আজকে ফার্স্ট টাইম আমি চিকেন ট্রাই করেছি। আর ইচ্ছা আছে এরপরে আরেকবার কেক করবার। কেক মায়ের কাছ থেকে এসে আমি কেকের মেশিনেই করেছি, শিখেছি। তো কেক আমি মাইক্রোওয়েভে কখনো করিনি। তো এবার ইচ্ছা আছে, আজকে মা কেক করছে, মা কেকের মেশিনেই করবে। আর আমি এর পরে একদিন করব, সেদিন মাইক্রোওয়েভে ট্রাই করব। আর আরেকটা ব্যাচ এটা এখন চলছে, এটা ফার্স্ট ব্যাচ নামিয়েছি, সবটা হয়নি তখন, আরেকটু কিছু ছিল। তো সেই অল্প কিছুটা এখন মাইক্রোওয়েভে আপাতত এখনও হচ্ছে, দেখা যাক ওটার কীরকম লুক আছে। এ গান করতেই ব্যস্ত। এখন এখানে কেকের প্রিপারেশন করছে, ব্যাটার রেডি। এবার শুধু কেকের মেশিনে যাবে। মেশিন বার করা হয়নি? আছে, বার। কি দেখছো মা মন দিয়ে? কি হয়েছে মা? কি হয়েছে মা? ও এখন মেশিন, তুমি এখন খাবে? কি হয়েছে, উঠছে যাচ্ছে? হ্যাঁ, উঠছে যাবে। ও এখন খাবে বলে আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে বেচারা, গান ছেড়ে দিয়ে চলে এসেছে। তো ওই চললো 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 চললো, এই ধরো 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 ধরো, এই হচ্ছে এখন ব্যাপার। মানে একটু চোখের আড়াল করলেই ও এটে এটে নিজে নিজে এদিক ওদিক চলে যাচ্ছে, এটা ধরছে সেটা ধরছে, এটা ফেলছে। বিশেষ করে আমার মোবাইলটা ওর খুব পছন্দ, বারবার ফেলে দেয়। আমিও তকে তকে আছি, ফেলে দিই, নষ্ট নষ্ট হয়ে গেলে আর একটা, যদি এখন কিছু কেনার প্ল্যান নেই। যাই হোক, তো কাল হচ্ছে ক্রিসমাস, আর এটা হচ্ছে আমাদের পুটা মানে বারবির সেকেন্ড ক্রিসমাস। আগের বার তো কিছুই বোঝার মতো পরিস্থিতি ছিল না, ওইটুকু বাচ্চা, তখন কত বয়স হয়েছিল, সেপ্টেম্বর 4-5 মাস এক্স্যাক্টলি। আর এবারে তাও মানে একটু জিনিসপত্র গিফট টিফট পেলে ও নিজের হাতে করে নেয়, ওটাকে এনজয় করে একটু, মানে এনজয় করার মতো কিছু যদি থাকে। তো সত্যি কথা বলতে এবারে কিছু কেনা হয়নি আমাদের ওর জন্য। আর যদিও আমি ছোটো একটা গিফট এনেছি কালকে, এরকম না যে কোনো কিছুই হয়নি। এই রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটা বেশ সুন্দর, আমি জানি না ও দেখিয়েছে কি না, দেখো। আচ্ছা, এটা ওই পেন্সিলের মতো ক্রিসমাসে বিক্রি হয় না, একটা পেন্সিল, তার উপরে সান্তা ক্লসের
আহ, একটা জাস্ট একটা পুতুলের মতো রয়েছে। তো সেরকম একটা আমি অলরেডি ওর জন্য কিনেছি, ওর খুব পছন্দও হয়েছে। বাট স্টিল ক্রিসমাসের গিফট ক্রিসমাসের দিন পেলে বেশি তার গুরুত্ব থাকে। কিন্তু আনফর্চুনেটলি কিছু কেনা হয়নি বা কোনো কিছু প্ল্যানও নেই আমাদের। তো দেখা যাক কী হয়। আর কয়েকদিনের মধ্যে আমাদের একটু যাওয়ার প্ল্যান আছে। একটু একটু মানে ঘুরতে যাওয়ার না, বেসিক্যালি আমাদের ভ্যাকসিনের বুস্টার ডোজ নেওয়ার একটা বুকিং করা হয়েছে 2-3 দিন পর। তো সেই জন্য একটু যাবো, বেরোবো, দেখা যাক তখন যদি কিছু পাই তাহলে ওর জন্য নেবো। বাট দেখা যাক যদি আমি তো পুটার মানে বার্বির বাবা তো কিছু প্ল্যান করেনি, বার্বির মা কিছু প্ল্যান করেছি না আমি জানি না। না, অ্যাকচুয়ালি প্ল্যান কিছুই করা হয়নি। ভেবেছিলাম যে মানে আমি অ্যাকচুয়ালি আমার মাথা থেকেও বেরিয়ে গেছিলো যে কিছু কিনবো বা কিছু সেটা। তো দেখা যাক, অ্যাটলিস্ট অনলাইনে যদি একটা চকলেটও যদি আনা যায়। যদিও বারবি চকলেটের চকলেট খুব আনার একটা বড় জন্য ফ্যান না। অনলাইনে যাওয়ার দরকার নেই, আমি সে এনে দিতে পারি। সকালবেলা ঘুম থেকে উঠে তো দেখবে না যে মজাটা খালি আছে। ঘুম থেকে উঠে ওর কিছু দেখে না, ওর টার্গেট সবসময় একটাই থাকে, ঘুম থেকে উঠেই কোলে এসে এবার বাইরে যাবে। সুতরাং আচ্ছা, কালকে সান্টা ক্লজের ড্রেসটা তো পরবে এবার। হ্যাঁ, ড্রেসটা আছে। আগের বার তো এত বড় হয়েছিল যে কি বলবো। এবারে আশা করি একটু একটু ফিট করে, বাট ওটা অ্যাকচুয়ালি 2 বছর বাচ্চার জন্য ছিল নাই। হ্যাঁ হ্যাঁ, তো আশা করি একটু হলে ওটা একটু ফিট করবে এবার। দেখা যাক কালকে করি কেমন লাগে। যা দুরন্ত হয়েছে মানে পাগল হয়ে যাচ্ছে, এক্সেসিভ দুষ্টুমি। আর 1 সেকেন্ড কাউকে বসতে দিচ্ছে না, 1 সেকেন্ড না। মানে আমি পাগল হয়ে যাচ্ছি আজকে সিরিয়াসলি। মানে আমি লাস্টে মানে রেগে যাচ্ছি ওর ওপরেই, যদিও সেটা আমার করা উচিত নয়, বাট মানে এত দুষ্টুমিও করছে। আর যাই হোক, দেখি কি প্ল্যানিং হয়, কি কেনা হয়, কি হয় না, নিশ্চয়ই শেয়ার তো করবেই তোমাদের সাথে তিতলি। আর এখন যদি থাক তাহলে আমার দিক থেকে আবার পরে কথা হচ্ছে, অবশ্যই কথা হচ্ছে। আর আমরা 2 দিন পরে যেটা ঘুরতে যাবো সেটা তোমরা দেখতেই পাবে, যখন আমরা ভিডিও করবো। এখন একটু তেল লাগিয়ে দেবে গো। হ্যাঁ, এইভাবে বলছো কেন? না, একটু দাও না তেল। হ্যাঁ, দাও, দিচ্ছি। কাজ এসে গেছে আমার, লাগিয়ে দিই তেলটা, তেল লাগিয়ে দিই। এই তেলটা অ্যাকচুয়ালি আমি বানিয়েছিলাম। এটার মধ্যে আছে নারকোল তেল, সর্ষের তেল, কালো জিরে আর মেথি, এসব ছিল। কিন্তু ব্যাপার হচ্ছে তেলটা লাগানোর আমি সাহস পাচ্ছি না। মানে তেলটা অলমোস্ট 6-7 মাসের বেশি হয়ে গেছে না? ইটস মোর দ্যান দ্যাট। বেশি হয়ে গেছে। আমি বললাম যে সব রিস্ক নিও না, চুল গজানোর জায়গায় চুল সব যদি ঝরে যায় টাকলা হয়ে গেলে মুশকিল। এমনি চুল আমার সব ঝরে যাচ্ছে। আমি আমাকে তো আমি লাগিয়ে একবার এক্সপেরিমেন্ট করে নিই, যদি থেকে যায় তাহলে আমার কি বলুন, উঠে গেল 2 দিন পরে উঠবে, এমনি উঠবে, এখনই উঠে যাক, কি এসে যায়, তাই না? আছেই বা কতটুকু, সব তো টাক পড়েই গেছে। যাই হোক, চলো বসে পড়ি। আরাম। আমাদের এখানে কোথাও একটা মেলা হচ্ছে বেলঘড়িয়ার কাছে, কি নাম গো, দিওয়ানপাড়া মাঠ নাকি? আর একজন মাকে একদম পাগল করে দিচ্ছে। এখানে কোথাও একটা মেলা হচ্ছে, ওই কি দিওয়ানপাড়া মাঠ না কি বলছে, ওখানে মেলা হচ্ছে। মানে লাস্ট 7-8 দিন ধরে প্রথমে তার প্রচার হলো যে মেলা হবে হবে হবে, কে কে আসবে, কি হবে, এর প্রচার হলো। এবার এখন এমন হয়েছে মেলা শুরু হয়ে গেছে, সেই মেলাতে কি হচ্ছে সেটাও মাইকে করে সম্প্রচার হচ্ছে। আর মানে অতিষ্ঠ করে দিচ্ছে লোককে। তার উপরে আমাদের মানে প্রবলেমটা কি বলুন তো, আমরা সহ্য করি না। হ্যাঁ, অ্যাকচুয়ালি বাচ্চার প্রবলেম কানে কানে বাজাচ্ছে না যে, না, আরেকটা জিনিস হচ্ছে কি, হ্যাঁ ওইটাই আর কি, ঘুমের প্রবলেম হচ্ছে। আজকে যেমন বারবি সারা দুপুর ঘুমোতেই পারেনি। আর আরেকটাও জিনিস হচ্ছে কি, আমাদের শুধু এইটার মানে এই আওয়াজটার জন্য নয়, আমাদের ঠিক সামনেটায় রাস্তার উল্টো দিকটাতেই আরেকটা মানে বিশাল কমপ্লেক্স তৈরি হচ্ছে।
যেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, ওদিকেও হচ্ছে আবার এদিকেও একটা ফ্ল্যাট হচ্ছে। তো দুই জায়গাতেই কনস্ট্রাকশন চলছে, মানে ঘরে তো প্রচন্ড ধুলোবালি হচ্ছেই, তারপরে হচ্ছে বাবারে বাবা সারা দিন রাত আওয়াজ, মানে দুপুরবেলাতে সারা দুপুর ঠক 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 আওয়াজ হয়েছে, কি করছিল জানি না। ইভেন রাত্রিবেলা ওদের লরি করে করে জিনিস আসে, তো তার আওয়াজ, আরেকজন আসছে, কই রে দাঁড়াও নাচছি আমি, আয় চলে এসো মাম্মা। আওয়াজ পাওয়া যাচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে টিয়া পাখি? কি করছিস, কি করছিস? হাসি হচ্ছে। আজকে কি কি আজকে? মাম্মা বাবা, সেটা আবার কি? আজকে মাম্মা বাবা তবলা বাজাচ্ছিস? বাবা তবলা বাজাচ্ছে, তো বলছি তবলা বাজাচ্ছে। ঘুম থেকে উঠে অনেকক্ষণ ধরেই খেলা হচ্ছে আমার সাথে, প্রায় 1 ঘন্টার উপর খেলছে। একটা বিস্কুট টিস্কুট খেলো, আর সকালে ঘুরতেও গেছিলো আজকে পার্কে। ও পার্কে খুব ভালোবাসে, মানে বিশেষ করে দোলনাটা চড়তে। আর ওখানে সব অন্য বাচ্চাটা খেলছে, তো ও সব দেখে আরও খুব আনন্দ পায়, মজা পায়। যাবি আবার পার্কে, যাবি? যাবি? কি বাজার করলি? এই আবার কি হলো? এটা ফেলে দিতে হয় এইভাবে? ব্যাড ম্যানার্স। ফেলে কেন এরমভাবে? কি ফেললি? ধরে ছুঁড়ে ফেলে দিল। আর কাকিয়ে এখানে দেখো তলায় যাচ্ছে আবার দেখে দেখে। সন্ধ্যের খাবার রেডি হচ্ছে। আজকে কি মেনু? সুজি, দুধ সুজি। কিরে সুজি খাবি নাকি? চলো চলো, নাববে এবার, নাববে। না খেতে হলেই ভালো হয়। নাবছে। আর না না পড়ে যাবি। কি অবস্থা! উফ না চলো চলো, দৌড়ে এবার পেছন পেছন। না আমাদের এইটা না একটা যন্ত্র তৈরি হচ্ছে, যন্ত্র, সে মানে পাগল করে দিচ্ছে সবাইকে। আয় খাবি আয়। টবড়ি চুদ্দ বলেছে, টুবড়ি নিয়ে। হ্যাঁ বাবা কি আনন্দ, খুব আনন্দ হয়েছে। ঝুড়ি নিয়ে এসছে, এটা ওর ফেভারিট ঝুড়ি। এটাও যে বাড়িতে আসে তাকে এই ঝুড়িটাও দেখায়, টেনে নিয়ে এসে ঝুড়ি দেখায়, ওর তেল দেখায়, ওর চেয়ার দেখায়, সব দেখায় ও। আমানু শুধু প্রবলেম শুরু হবে এখনই যখন আমি ওকে খাওয়াতে শুরু করবো, কারণ খাবে না, খাওয়াতে তারপরে করবো। চলো কি হচ্ছে? পনির টিক্কা না না ওই ইয়েতে করলে না ওতে পনিরটা ঠিক নরম হয়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ মানে রোস্ট ব্যাপারটা বললাম তো, আমারও তাই হতো। একজন অধৈর্য হয়ে গেছে খাওয়ার জন্য। ও খাবে, এই পড়ে যাবি। কি করছে দেখছো? দাঁড়া, এটা অয়েল ফ্রি, পুরো অয়েল ফ্রি। এখন বাজছে অলমোস্ট রাত্রি 11:30, আর আমাদের এখনও মানে কেক ম্যানিয়া এখনও শেষ হয়নি। একটা জিনিস দেখাবো, কালকে মা যে কেকটা বানিয়েছিল না, সেটা একদম খতম। লুক এট দিস, আর এইটুকুই মাত্র পড়ে আছে। ক্রিসমাস চলছে 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর বলে শুধু নয়, এই সময়টা একটা সবার মধ্যে একটা কেক খাবো কেক খাবো, একটা কিছু না হলেও একটা কেক খাওয়ার ভাবনা থাকে। তো যাই হোক, অনেক দিন পর কেকটা শুরু, মানে বানানো, বাড়িতে বানানো শুরু হয়েছে। অনেক দিন, দীর্ঘদিন আমরা কেক বানাইনি। তো আজকে মা আবার কেক বানিয়েছে। আমি ভেবেছিলাম আমি পরে বানাবো, বাট আজকে আমি ভাবলাম যে আমি আজকে মাইক্রোওয়েভে একবার ট্রাই করেই নিই, তাহলে 1 জানুয়ারিতে আমি আবার একবার বানাতে পারবো। তো আজকেও আমাদের বাড়িতে কেক বানানো চলছে, আর অলরেডি
মানে আমরা একটা ছোট ভার্সন শেষ করে ফেলেছি, আর মা আরেকটা বানিয়েছে, সেটা হয়ে গেছে, বাট এখানে গরমেই আছে, আর আমারটা মাইক্রোওয়েভে চলছে, দেখাচ্ছি। দেখো, এটা একটা ছোট ভার্সন, এটা আমরা হাফ শেষ করে ফেলেছি, আর বাকি অর্ধেক এখনো আছে। এখানে মায়ের কেকটা বানানো, কেকটা হয়ে গেছে, বাট বার করিনি, ওটা গরমেই আছে। আর আমার বানানো কেকটা এখন মানে জাস্ট স্টপ হয়েছে, সিগন্যাল দিয়েছি কি খতম হয়ে গেছে, এন্ড হয়ে গেছে, বাট আই এম লিটল বিট নার্ভাস কি বার করব কেমন হবে, কেমন হয়েছে না হয়েছে। বাট ফার্স্ট টাইম আমি মাইক্রোওয়েভে কেক করছি, তো আই ডোন্ট নো। ইনফ্যাক্ট আমার তো মাইক্রোওয়েভে করার জন্য যে কেকের ইয়েটা লাগে, মোলটা লাগে, সেটাও নেই। সো আমি একটা গ্লাস বোলে ট্রাই করেছি, জানি না কেমন হবে। ও নাইস, আই ডোন্ট নো কি খেতে কেমন হবে, বাট হয়েছে, যা হোক একটা কিছু। বার করো। অ্যান্ড দিস ইজ দ্য ফাইনাল লুক। এখন বার করতে হবে। একটা কাটি লাগতো মানে হ্যাঁ, জাস্ট আমি দেখার জন্য। চেক করছি, 1 মিনিট। বুঝো, হলো, খাওয়াও হয়ে গেছে, আমি খেয়ে খেয়ে অর্ধেক মেরে দিয়েছি, আর অল্প একটুখানি রয়েছে। রাত্রে এখন 12টা বেজে গেছে, নেমেছে, আর সঙ্গে সঙ্গে উড়িয়ে দিয়েছি হাফ যতটা পেরেছি। তো ভালো হয়েছে, রাখা যায় এভাবে, ফেলে আবার কাল সকালে বাবা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। ভাত ভাত খাইনি আজকে আর কিছু। অসাম হয়েছে চকলেট কেকটা, দুধ জল হয়েছে।